আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু adiyansmumkitchen। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাদাম টানা, বাদাম কটকটি অথবা পিনাট বার, যে নামে বলুন না কেন, খেতে কিন্তু ভীষণই মজাদার। ছোটদের তো অনেক বেশি পছন্দ, আমার তো এখনও অনেক বেশি পছন্দ, যার কারণে আমি মাঝে মাঝে বাসায় এই পিনাট বার তৈরি করে নিই। আর বাসায় তৈরি করলে কিন্তু খেতেও বাইরে থেকে অনেক বেশি মজাদার হয়, আর অবশ্যই বাইরে থেকে অনেক বেশি হেলদিও। তাই অবশ্যই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট পিনাট বার বাসায় তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বাদাম টানা তৈরির জন্য এখানে চুলায় আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ বাদাম। বাদামগুলো এখন আমি প্যানের মধ্যে ভেজে নেব। আর বাদামগুলো অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু বাদামগুলো ভিতর থেকে সুন্দরভাবে মচমচে হবে। আর চুলার আঁচটা রাখবো মিডিয়ামে থেকে কিছুটা কমিয়ে। চুলার আঁচ যদি বেশি বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু বাদামগুলো উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরে মচমচে হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে। এভাবেই অনবরত নেড়ে চেড়ে 7-8 মিনিটের মতো আমি বাদামগুলোকে ভেজে নিয়েছি। এখন কিন্তু বাদামগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর যখন বাদামগুলো ভাজা হয়ে যাবে তখন দেখবেন বাদামের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর উপরে চামড়াটা কিছুটা ফেটে যাবে। এটা দেখে বুঝতে পারবেন, এবং বাদামগুলো থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। সেই গ্রানটা থেকেও কিন্তু বোঝা যাবে যে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বাদামগুলো কিন্তু গরম অবস্থায় কিছুটা নরম থাকবে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো মুচমুচে হয়ে যাবে। যেহেতু বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে একটু নেড়ে চেড়ে বাদামগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। যখন বাদামগুলো একটু নেড়ে চেড়ে মোটামুটি 80%-এর মতো ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি এগুলোকে হাত দিয়ে কচলে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে আমি দেখুন খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন বাদামগুলো পিনাট বার তৈরির জন্য একদম রেডি। তো চলে যাচ্ছি পিনাট বার তৈরির মূল রেসিপিতে। এর জন্য প্রথমে এখানে একটি ডিশ রেডি করে নিচ্ছি। ডিশের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, আর এই তেলটা ব্রাশ করে ডিশটা আগে থেকে রেডি রাখতে হবে। তাহলে কিন্তু পিনাট বারটা যখন সেট করব তখন এটার মধ্যে সাথে সাথে সেট করা যাবে। তো এই বাটিটা সেট করে রেখে দিয়েছি। তারপর চুলায় চলে এসেছি। এখানে একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে সমপরিমাণ গুঁড়ো নিতে পারেন, তবে আমি আজকে চিনি দিয়েই করে দেখাবো। 2 কাপ পরিমাণ বাদাম নিয়েছি, তো আমি চিনিও নিলাম 2 কাপ পরিমাণ। অর্থাৎ আপনারা যতটুকু পরিমাণ বাদাম নেবেন ঠিক সেই পরিমাণেই চিনি নেবেন, তাহলে কিন্তু হবে। তো চিনিটা দিয়ে একটু নেড়ে ছড়িয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব চিনিটা একটু কালার আসা পর্যন্ত। এ পর্যায়ে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। যখন কোনো একটা পাশ থেকে একটু কালার চলে আসবে, তো দেখুন এখানে মাঝখানে কিছুটা কালার চলে এসেছে, শুধু হালকা বাদামি কালার হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি। বেশি সময় ধরে নাড়াচাড়া না করলে কিন্তু আবার নিচে থেকে পুড়ে যাবে, আর এই চিনিটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু বাদাম টানা খেতে তিতা লাগবে। তাই অবশ্যই এই ব্যাপারটা খেয়াল করতে হবে। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়েই এটাকে তৈরি করে নিতে হবে। যেহেতু চিনিটা গলে গিয়েছে, তাই আমি এখন চুলার আঁচটাকে মিডিয়ামে থেকেও কিছুটা কমিয়ে দিয়েছি। আর কালারটাও কিন্তু সুন্দর আছে। এই পর্যায়ে যদি চুলার আঁচ বেশি বাড়ানো থাকে তাহলে কিন্তু ক্যারামেল পুড়ে যাবে, আর ক্যারামেল পুড়ে গেলে কিন্তু বাদাম টানা খেতে একটুও ভালো লাগবে না। তো এভাবে করে দেখুন ভাজতে ভাজতে সম্পূর্ণ চিনিটা গলে গিয়ে সুন্দর একটা পারফেক্ট ক্যারামেলের কালার চলে এসেছে। এখন আমরা চেক করে নেব যে ক্যারামেলটা বাদাম টানার জন্য রেডি হয়েছে কিনা। এখানে একটা বাটিতে আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে ক্যারামেল কিছুটা তুলে ছেড়ে দিলাম। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু শক্ত হয়ে গিয়েছে, তার মানে ক্যারামেলটা বাদাম টানার জন্য রেডি। এখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আর যদি দেখতাম যে পানির মধ্যে দেওয়ার পর ক্যারামেলটা ছড়িয়ে যাচ্ছে, মানে শক্ত হয়নি, তাহলে আরও কিছু সময় ধরে জাল করবেন, তাহলেই হবে। যেহেতু আমারটা রেডি হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এর মধ্যে বাদামগুলো দিচ্ছি, আর চুলার গরম ভাপেই কিন্তু এখনও ক্যারামেলটা ফুটছে। আর এখানে বাদামটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চুলা থেকে একটু নেড়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এখানে 1 মিনিটও দেরি করা যাবে না। যত দ্রুত এই কাজটা করা যায় ততই ভালো, তাহলে কিন্তু পিনাট বার পারফেক্ট হবে। না হলে কিন্তু প্যানের মধ্যে দেখা যাবে যে বাদামগুলো শক্ত হয়ে জমে গিয়েছে। তাই খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে সাথে সাথে আমি আগে থেকে রেডি করে রাখা বোলের মধ্যে ঢেলে নিলাম। এই জন্যই কিন্তু বোলটা আগে থেকে রেডি করে রাখা, যাতে করে পিনাট বারের মিশ্রণটা সাথে সাথে ঢালা যায়। তো ঢেলে দেখতেই পেলেন সাথে সাথেই কিন্তু আমি কাঠি দিয়েই এটাকে চারপাশে ছড়িয়ে সমান করে দিয়েছি। এটা এখন আর কিছুই করা লাগবে না। এইভাবে করেই আমি এটাকে রেখে দিব মিনিট খানেকের মতো
প্রায় 1 মিনিট পর এখন এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছুটা ঠান্ডা হয়েছে। এই পর্যায়ে আমি ছুরি দিয়ে এটাকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আমি যখন বাদাম টানাগুলো তুলবো সুন্দর সুন্দর শেপ করে তুলতে পারি। এটা অপশনাল, আপনারা যদি কেউ বাসার জন্য তৈরি করেন এভাবে না করলেও হবে। এটা তুলে যে কোনোভাবে আপনারা ভেঙে শেপ দিয়ে নিতে পারবেন। তো আমি শেপগুলো সুন্দর করে আসে যাতে, সেজন্যই এভাবে করে একটু কেটে নিচ্ছি আগে থেকে। এভাবে কেটে তারপর রেখে দিব। আর এটা কিন্তু এরকম গরম থাকা অবস্থায় কাটতে হবে, না হলে কিন্তু এটা আবার কাটা যাবে না। তো প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম, একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে শক্ত হয়ে গিয়েছে। এখন আমি বাটির চারপাশ থেকে ধরে একটু করে চাপ দিচ্ছি, এতে করে কিন্তু নিজে থেকেই ডিশ থেকে পিনাট বারগুলো আলাদা হয়ে যাচ্ছে। তারপর আমি একটু ছুরি দিয়ে এক সাইড থেকে আস্তে করে কিন্তু দেখুন এক পাশ থেকে তুলে নিলাম। এভাবে করে কিন্তু খুব সহজেই বাদাম টানাগুলো প্লেট থেকে আলাদা হয়ে যায়। আর কতটা মুচমুচে হয়েছে ভাঙাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বাসায় যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা ক্রিসপি আর কতটা মজাদার হয়। বাজারের কিনা বাদামি থেকে কিন্তু এগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মতভাবে তৈরি, আর খেতেও কিন্তু বাইরের বাদামি থেকে অনেক বেশি মজাদার হয় এই বাদাম টানা বা পিনাট বার। তাই একবার হলেও রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতে করে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা দেখে নিতে পারবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যখন থেকে এই রেসিপি তৈরি করা আমি শিখে গেছি তারপর থেকে তো আমি বাইরে থেকে কখনোই বাদাম টানা কিনে খাইনি, যখনই ইচ্ছে হয় আমি বাসায় তৈরি করে নিই। আর আমার তো মনে হয় এই রেসিপি দেখার পর আপনারাও আর বাদাম টানা বাইরে থেকে কিনে খাবেন না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।